ওসি বাবু, উপরে তাকাও। উপরে আছে মা কালী। এই কালীর ওপর মার সহস্র আশীর্বাদ। আর মা যা করায় ভালোর জন্য করায়। হসপিটাল গেলাম, ওখানকার দুধ মাছ খেয়ে 5 কিলো ওজন বাড়িয়ে নিলাম। আমার না অনেক পোষা কুকুর আছে, খুবই খিদে পেয়েছে ওদের, আমার জন্য ওয়েট করছে। আমি যাব, ওদের মাংস খাওয়াবো। মাংসের জন্য ওদের জীব লাখ লাখ করছে। আপনার ওই জয়বাবু আছেন না, ওনাকে ভাবছি টুকরো টুকরো করে নিজের পোষা কুকুরদের খাওয়াবো, বুঝলেন? DJ JB Remix Champadanga se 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 DJ JB Remix DJ JB Remix Champadanga se DJ JB Remix Champadanga